আমাদের বোট এখন এসে গেছে। হ্যালো ফ্রেন্ডস, আমি মাম্পি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক ওয়েলকাম। চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ইকো পার্ক যাচ্ছি। ইকো পার্কে কী কী অ্যাক্টিভিটিস আছে তোমাদের সাথে শেয়ার করব, পুরোটা প্রাইস বলে দেওয়ারও চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি যা যা অ্যাক্টিভিটিস আর কি করবো ওখানে গিয়ে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো আর বলেও দেবো কত কী পড়ছে। তো চলো বেশি দেরি করবো না, ভিডিওটা স্টার্ট করি। তো ফাইনালি তো এখন ইকো পার্কের এখানে গেট নাম্বার 1-এ এখন ঢুকলাম। এখানে আমি যতটা জানি যে এখানে অনেক অ্যাক্টিভিটিস হয়। বা একটা লাইন অনেকক্ষণ দাঁড়াতে হবে মনে হয়। তো এন্ট্রি আছে, এখান দিয়ে এন্ট্রি করতে হবে। আর আমরা টিকিট কেটে নিয়েছি, 30 টাকা করে এক একটা টিকিট পড়লো। এখানে যে অ্যাক্টিভিটিসগুলো আছে তার মধ্যে একটা আছে হলো হাই স্পিড বোট, আর একটা রাউন্ড দেবে লেকের। তো ওটা পড়বে 100 টাকা করে পার পার্সন। তোমাদের যদি টিকিট কাটতে হয় তাহলে 12টা থেকে 5:30 বা 5টার মধ্যে আসতে হবে, কারণ কি 5:30টাতে কিন্তু এর গেটটা বন্ধ হয়ে যায়। আচ্ছা, রাইফেল শুটিং যেটা আর কি তোমাদের 12টা থেকে 7টা 7:30 অবধি হয়, কিন্তু 6:30টার মধ্যে আর কি লাস্ট টিকিটটা কাটতে হয়। আর 70 টাকা করে টিকিট, 10টা রাউন্ড আর কি গুলি তোমাদের দেবে। নেক্সট যেটা আছে, তোমরা টয় ট্রেনে আর কি পুরো ইকো পার্কটা আর কি রাইড করতে পারবে। যেটা আছে একটা নন এসিরটা 150 টাকা, আর আছে এসিরটা হলো 250 টাকা করে। আর 12টা থেকে 6টা 6:30টার মধ্যে চলে গেলে তোমরা আর কি পুরো রাউন্ডটা নিতে পারবে। 30 থেকে 40 মিনিট মতো আর কি পুরো টাইমিং নিয়ে আর কি ঘোরাবে ওরা। একটা স্যান্টা মনিকা বলে বোট আছে যেটা 100 টাকা করে পার পার্সন, ওটাও ঘোরাবে। মোটমাট ওই 30 থেকে 40 মিনিটের মতো ঘোরাবে। আর ওই 12টা থেকে যেরকম সবকটার টাইমিং সেরকমই। আর নেক্সট আছে যেটা ই বাইক, 150 টাকা করে 10 মিনিট মতো রাইড করতে পারবে। একটা যেটা আছে সেটা আছে ফ্লোটিং ফুটন, যেটা আর কি জেটি টাইপের আছে, তোমরা রাইড করতে পারবে। 100 টাকা করে পার হেড আছে, 25 থেকে 30 মিনিট মতো আর কি রাইড মানে করা যায়। তোমরা অবশ্যই এসে ইকো পার্কটা ঘুরে যাও, তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা যা যা অ্যাক্টিভিটিস করবো তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছ এখানে 1 নম্বর আর কি অ্যাক্টিভিটিস কায়াকিং যেটা আছে এখানে রাখা আছে। এখানে একটা বোটও রাখা আছে দেখতে পাচ্ছি। যে অ্যাক্টিভিটিসের কথা বলছিলাম, এখানে ওয়াটার অ্যাক্টিভিটিসও আছে। এই দেখো যাচ্ছে যাচ্ছে দড়ি বাঁধা আছে, টেনে নেবে তাই না? টাকা করে নাকি পার হেড চাইল্ড, 10 মিনিট 100 টাকা। যাই হোক, পেছন থেকে তো টিকিট কাটলাম। ওটা কি আর্চারির, যেটা আর কি তীর মারার। এখানে ডুও সাইক্লিংও আছে দেখতে পাচ্ছ, অনেকে চালাচ্ছে। এই যে এসছি, এত দূর থেকে মারতে হবে। পড়ে যাচ্ছে তো, ও ঘিরছে না তো। এ দাও, আমি একটা নিই, দাঁড়া ধরো। বাহ, গুড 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 শট। হ্যাঁ, লাগেনি? ঠিক করে দেখো, তুমি হাত নড়ে যাচ্ছে, হাতটা শক্ত করে রাখো, সামনের হাতটা। ও লেগেছিল। যাই হোক, খুব একটা খারাপ এক্সপিরিয়েন্স ছিল। প্রথমে একটু রাগ হচ্ছিল ঠিকই, বাট তারপরের এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই ছিল, তাই না? যেখানে ডুও সাইক্লিংয়েরও একটা আছে যেটা গেট নাম্বার 1-এ আছে, যেটা ডুও সাইক্লিং করতে পারবে গেট নাম্বার 1-এ। সেখানে দেখতে পাচ্ছ সবাই সাইকেল নিয়ে বেরোচ্ছে। 350 টাকা রেখে দিতে হবে, মানে 150 টাকা টিকিট দুজনের কাপল। আর তোমাকে 350 টাকা এখানে ডিপোজিট করে তারপর যেতে হবে। এখানে ওয়াটার অ্যাক্টিভিটিস প্রচুর আছে। এখানে শিকারা আছে, ফ্যামিলি শিকারা আছে, এছাড়া বোট আছে, বড় বোটও আছে, নৌকা মতো। স্পিড বোটটা
6 জন না 8 জন যাবে, এটাই যাবে না ওটাই যাবে। এখান দিয়ে স্পিড বোট গুলো ছাড়ছে, স্পিড বোট এখান দিয়ে ছাড়ছে, এখান দিয়েই ছাড়ছে। আর এখানে বোট চলছে, এই যে শিকারা, এদের শিকারা। আর উল্টো দিকে পুরো ধামসা ট্রাইবাল কিচেন আছে পাশে। ফাইনালি স্পিড বোটের জন্য দাঁড়িয়েছি নাকি? তো এখন লাইফ জ্যাকেট পরবে, লাইফ জ্যাকেট। আমাদের বোট এখন এসে গেছে। তো ফাইনালি এখন ভয় লাগছে, ভয় একটু তো লাগবে। ফাইনালি নেক্সট যেটা অ্যাক্টিভিটি ছিল সেটা তো করলাম, স্পিড বোট। দারুণ এক্সপিরিয়েন্স ছিল আর দারুণ লেগেছে সিরিয়াসলি। তোমরা এসে অবশ্যই ট্রাই করো। এই তুমি কি ট্রাই করতে বলবে? হ্যাঁ অবশ্যই। যাই হোক, দারুণ ছিল এক্সপিরিয়েন্স। এখানে শিকারা আছে দেখতে পাচ্ছ, আর ওখানে বোট টোটো আছে। শিকারাতে কত দাদা? 300। কতক্ষণ? আধা ঘন্টা। যাই হোক, শিকারাতে না না পুরো বুকিং 300। আর বোটও আছে এখানে। এই গাড়িটা নাও না, বলো না 7 ওয়ান্ডারস ঘোরাতে কত টাকা নেবে জিজ্ঞেস করো। অফিস ডিউটি ওটা মারবে এক্ষুনি কেন? বলো না যদি আমাদের একটু ঘুরিয়ে দেয়। এই টাইপের গাড়ি আছে, এই টাইপের গাড়িও মনে হয় আসে, এই গাড়িগুলো। এখানে একটা লাইট শো হবে, এই লাইট শোটার জন্য এখানে এত ভিড়।
শো মতো আর কি হচ্ছে এখানে, বেশ ভালো লাগলো না দেখে। গানটা এই যাই হোক বেশ ভালো লাগলো দেখে। ওই ওটার কি স্যান্টা মোনিয়া ওখানে দাঁড়িয়ে আছে, যাবে নাকি? ইকো পার্কটা হলো একদিনের পুরো ট্যুর, মানে একদিন সকালবেলা চলে আসতে হবে, সারাটা দিন ইকো পার্কে থেকে পুরো ঘুরে তারপর বাড়ি যেতে হবে। আজকের মতো তো ইকো পার্কে ঘোরা কমপ্লিট, খুব ভালো ঘুরলাম। তোমরা অবশ্যই এসে এখানে ঘুরে যাও, শীতকালটা বেস্ট টাইম এখানে ঘোরার জন্য। যে কোনো ট্যুরিস্ট স্পটে মানে শীতকালটা সবসময় বেস্ট টাইম হয় ঘোরার জন্য, অবশ্যই এসে তোমরা ঘুরে যাও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা কিন্তু জানিও। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।